দাদা খরগোশের জোড়া কি দাম আছে গো? এইগুলো 500 টাকা, 500 টাকা জোড়া। আর এইগুলো লালগুলো 800 টাকা জোড়া। আর বদ্রি 350 টাকা জোড়া। আর পায়রা কি দাম আছে গো? এই জোড়াটা 800 টাকা জোড়া, ম্যাড্রাস পায়রা, তাই তো? হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা মেলার মধ্যে এসেছি, তো সেই কিছু দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এটা লোকেশান হচ্ছে ভগবতীপুর মাঝের হাট মেলা। তো খুবই একটা সুন্দর জায়গা। যেহেতু আমার অ্যানিমাল রিলেটিভ চ্যানেল, সেই হিসাবে আমি পুরো মেলাটাকে তুলে ধরে দেখাতে পারলাম না। জাস্ট এক জায়গায় মধ্যে অ্যানিমাল দেখতে পেলাম, সেখানেই ভিডিও করলাম।